আজকাল কিবোর্ডের ভিডিও দিলেই শুধু আপনারা কমেন্ট করেন যে কিছু অ্যাফোর্ডেবল কিবোর্ডের ভিডিও দিতে, নেন দিলাম। এই হচ্ছে এজাজের AK980 আর দাম মাত্র ৩,৫০০ টাকা। অল টাইপস অফ ইউজার্সদের জন্য পারফেক্ট একটা কিবোর্ড। সো প্রোডাক্টিভিটির পাশাপাশি গেমিং এর জন্য একদমই পারফেক্ট। আর এইরকম একটা প্রাইস পয়েন্টে দেয়া হচ্ছে 5 পিন হট সোয়াপ পিসিবি। ভাবা যায় দুইটা অস্থির কালার ভ্যারিয়েন্টস থাকছে। আমার পার্সোনালি দুইটাই খুবই পছন্দ হয়েছে। ব্ল্যাক অ্যান্ড রেডটা দেখতে খুবই অ্যাগ্রেসিভ টাইপ লাগে। আরো একটা আছে যেটা রেট্রো টাইপের একটা কালার স্কিম মেনটেন করতেছে। লো বাজেটের মধ্যে ইউনিক একটা লুক নিয়ে আসবে এটা আপনার সেটআপে। দুইটার ব্যাক সাইডে নিজস্ব কিছু ফাঙ্কি ট্যাগ লাইনস বা টেক্সট দেখতে পাবেন। এন্ড দিস অনেস্টলি অ্যাডস আ লট অফ ক্যারেক্টার টু দ্য কিবোর্ড। যাই হোক, একটা সাউন্ড টেস্ট শুনে আসেন। দুইটা কিবোর্ডেরই সাউন্ড খুব সিমিলার, যেহেতু সেম সুইচেস ইউজ করা হয়েছে। তার পাশাপাশি দুইটা ভ্যারিয়েন্টেরই বিল্ড কোয়ালিটি একদম সলিড। মানে এইরকম বাজেটে এর চেয়ে বেশি আশা করাই যায় না। এইরকম ফিচার্স নিয়ে ফুল সাইজড ফর্ম ফ্যাক্টরের একটা কিবোর্ড, তাও আবার ৩,৫০০ টাকার মধ্যে। এখন যদি কেউ কমেন্ট করছেন যে ভাই বাজেটে মিলতেছে না, আমি কিন্তু আর মানবো না। আই বিলিভ ম্যাক্সিমাম মানুষই স্যাটিসফাইড থাকবেন এই মডেলটাকে নিয়ে। এটা পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন এজাজের অথরাইজড ডিস্ট্রিবিউটর টেক ডাইভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট।